এই দেখো বন্ধুরা, আজ আমি আনারসের ভেতরে লিপস্টিক ঢুকিয়ে নিয়ে যাব। এই তো লিপস্টিকটা ঢুকিয়ে দিয়েছি, চলো এবার যাওয়া যাক। এই দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে কোনো লিপস্টিক নেই তো? না না, আমার কাছে কোনো লিপস্টিক নেই। আরে কি এখানে স্ক্যানারটা আওয়াজ করছে কেন? আমি জানি না, তোমার স্ক্যানারটা বোধহয় খারাপ হয়ে গেছে। আনারসটাকে টেবিলে রাখো। ওকে। এবার হাতুড়ি দিয়ে আনারসটাকে ফাটিয়ে ফেলি। যা, মনে হচ্ছে ধরা পড়ে যাবো। এটাকে তো আমি ফাটিয়েই ছাড়বো। এর ভিতরে কি আছে আমাকে দেখতে হবে। এই তো ফেটে গেছে। ও, ধরাই এর পড়ে গেলাম। ভিতরে করে লিপস্টিক নিয়ে যাওয়া হচ্ছিল। পালাই বাবা।